আপেলের মতো দেখতে লাল টুকটুকে বড় বড় বড়ই ঝুলছে গাছে। বাগানের চারিদিকে তাকালে শুধু বড়ই আর বড়ই। ছোট গাছগুলো বড়ের ভারে নুইয়ে পড়েছে। প্রথম বছরেই লক্ষণীয় সাফল্য পেয়েছে জামালপুরের সরিষাবাড়ি উপজেলার সীমান্তবর্তী সিন্দুর আটা গ্রামের তিন বন্ধু। আমি আশা করতেছি বড়ই থেকে 10 থেকে 11 লাখ টাকা আমি বিক্রি করবো ইনশাল্লাহ। আর লেবু আমি আরও 4 মাস আগে থেকে বিক্রি শুরু করছি। লেবু মাশাল্লাহ মোটামুটি ভালোই বিক্রি করি। লেবু বিক্রির টাকা দিয়ে আমার বাগানের যে পরিচর্যার খরচ এই খরচটা হয়ে যায়। আর বড়ই ইনশাল্লাহ আমি আশা করতেছি 10 লাখ টাকার উপরে। তিনজনই উচ্চশিক্ষিত যুবক, চাকরি না পেয়ে তারা 10 বিঘা জমিতে গড়ে তুলেছেন বড়ই ও লেবুর বাগান। জানা যায় যমুনা 4-স্টার অ্যাগ্রো ফার্মের নামে মাজেদুর রহমান মোহন, রাজু সরকার, আবু সাইদ কাকন মিলে শুরু করে বড়ই বাগান ও লেবুর চাষ। 2022 সালের অক্টোবরে এই বাগানের কার্যক্রম শুরু হয়। শুরুতে অস্ট্রেলিয়ান বল সুন্দরী, ভারত বল সুন্দরী, বাউকুল, দেশি জাতের টক মিষ্টি 1070টি গাছ লাগান তারা। এছাড়া বাগানের চারিপাশে চায়না সিডলেস 3, 12 মাসে 500টি লেবু গাছ লাগানো হয়। লোকের মুখে শুনি যে বড়ই বাগান অনেক সুন্দর হয়েছে, কিন্তু আসলে আজকে মনে হইলো যে বন্ধের দিন আছে, একটু ঘুরেই আসি। তো আসার পরে এত ভালো লাগতেছে যে আসলে চরের মধ্যে এত সুন্দর একটা বড়ই বাগান হয়েছে, না দেখলে বিশ্বাস করা যেত না। 10 বিঘা জমির ওপর এই মিশ্র বাগানটি গড়ে তুলেছেন তারা। গাছ লাগানোর প্রায় 12 মাসের মধ্যেই তাদের বাগানের প্রতিটি গাছে বাম্পার ফলন হয়। এরই মধ্যে বাগানের গাছ থেকে বড়ই তুলে বিক্রি করা হচ্ছে। দেখতে সুন্দর ও স্বাদে সুমিষ্ট হওয়ার কারণে তাদের বড়ই 4000 টাকা মনে বিক্রি হচ্ছে। এই বাগানের উদ্যোক্তারা আশা করছেন চলতি মৌসুমে এখান থেকে পাওয়া 300 মন বড়ই বিক্রি করবেন তারা, যা থেকে তারা প্রথম বছরে প্রায় 12 থেকে 14 লক্ষ টাকা আয় করার সম্ভাবনা দেখছেন। একই সঙ্গে তাদের বাগান থেকে 12 মাসই লেবু বিক্রি করছেন। 12 মাসই জাত হওয়ার কারণে সারা বছরই এই লেবু বিক্রি করতে পারবেন বলেও জানান মালিকরা। আমি দাঁড়িয়ে আছি সরিষাবাড়ির সীমান্তবর্তী দুর্গম চরাঞ্চল নামে খ্যাত সিন্দুরাটা গ্রামে। এখানে প্রায় 20 বিঘা জমিতে শিক্ষিত বেকার যুবক 4 জন মিলে বড়ই এবং লেবু চাষাবাদ করেছেন। বিভিন্ন জাতের বিভিন্ন রঙের বড়ইয়ে সমৃদ্ধ হয়ে আছে এই বাগানটি। মুস্তাক আহমেদ মনির, জাগরণ টিভি, জামালপুর।